যাচ্ছি। পুরাতন জায়গা, কার্প ফিশিং সারা রাখা হবে। নামেন এই ফিশিং জায়গা স্পট, এখানে কেউ ঘুরতে আসছে, আমরা এখানে মাছ ধরবো। সুন্দর দেখাইছি, আরো আগে দেখাইছি, আবার দেখাবো। Ice and spiller. মাছের খাবার চিংড়ি, পরপরকি, এখানে অনেক মিক্সিং, এগুলো দিয়া অন দেয়া কার্পের জন্য। কানে নাকি নেটকো? পরকি মাছ। একটা ভিউ। সূর্য ডুবে যাচ্ছে।
এইটার কি করি জানেন? একটা সুজা ফালা এদিকে রেডি সেলিম ভাই আসছি এখন আমরা সবাই আবার আসছি, নাম কি না, এনএসবিল ফিশিং এক্সপ্রেস সাইট। সবাই পিকনিকের উদ্দেশ্যে ক্যাম্পিং হবে, ফিশিং হবে, বারবিকিউ হবে, এভরিথিং। এন্ড দেন মাছ ধরে মাছের বারবিকিউ হবে আবার। বারবিকিউ মাছ ধরে আবার আমরা বারবিকিউ করা Eleven রাখছে নাকি? all night everybody enjoying over there, over here, right? Then everybody sleeping here, right? Somebody tired sleeping here. অবস্থা স্লিপিং এর অবস্থা করানো আছে। কই ওইটা কি রেকর্ড বারবিকিউ করে কিভাবে দেখবেন আর হচ্ছে যে আমাদের সাথে থাকবেন, বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। আসাদ ভাই কই? এই যে মশাল জ্বলবে একটু পর, এই মশাল নামাজের রুজু করতেছে ওইখানে, কাঠ খেলতে বসছে। ওই যে পিছনে বন, বনের ভিতরে সুন্দর জায়গা বারবিকিউ। একবার ব্রেড আছে আর কর্ন আছে। এই আমাদের রাঁধুনি চিকেন আছে ভাইয়া? ওভার দেয়ার ফিশিং, আমাদের চিকেন হইছে ভাই? ফিশিং সে এখন খাওয়া দাওয়া চলতেছে, খাওয়া দাওয়া চলতেছে। আইলেনি 2 মিনিট আগে। সুন্দর চাঁদ উঠেছে আকাশে, আমরা আছি বাতাসে। মশাল হোয়াটসঅ্যাপ দাও, বাথরুম হোয়াটসঅ্যাপ। এই গাড়ি নিয়ে দিয়ে তো যাও না।